নিউ ইয়ার দিচ্ছ কি? আর মাত্র কিছুক্ষণ বাকি। গাছে গাছে উড়ছে পাখি, বন্ধু তোমাদের বলে রাখি, হ্যাপি নিউ ইয়ার। আসসালামু আলাইকুম। টুনটুনিয়ার মোটা বিড়াল। এক কৃষকের ঘরের পিছনে বেগুন গাছ আছে। সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখি সেখানে তার বাসা বেঁধেছে। বাসার ভিতর 3টি ছোট ছোট ছানা হয়েছে, খুব ছোট ছানা। তারা উঠতে পারে না, চোখও মেলতে পারে না, খালি হা করে আর চিচি করে। সেই কৃষকের বাড়িতে ছিল মোটা কেদো একটা বিড়াল। বিড়ালটা ছিল খুবই দুষ্টু। সে খালি ভাবে টুনটুনির ছানা খাবো। একদিন সেই বেগুন গাছের তলায় এসে বলল, কি করিস রে টুনটুনি? টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বলল, সালাম মহারানী। তাতে বিড়ালিনী ভারী খুশি হয়ে চলে গেল। এমনি করে রোজ আসে। রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে, আর সে খুশি হয়ে চলে যায়। এখন টুনটুনির ছানাগুলো বড় হয়েছে, তাদের সুন্দর পাখা হয়েছে, তারা আর চোখ বুজে থাকে না। তা দেখে টুনটুনি বলল, বাবারা, তোরা উঠতে পারবি? ছানারা বললে, হ্যাঁ মা, পারবো। টুনটুনি বলে, তবে দেখ তো দেখি ওই তালগাছটার ডালে গিয়ে বসতে পারিস কিনা। ছানারা তখনই উড়ে গিয়ে তালগাছের ডালে বসলো। তা দেখে টুনটুনি হেসে বলল, এখন বজ্জাত বিড়াল আসুক দেখি, এমন মজা দেখাবো যে সারা জীবনের শিক্ষা হয়ে যাবে। এর খানিক বাদই বিড়াল এসে বলল, কি করিস রে টুনি? তখন টুনটুনি পা উঁচিয়ে তাকে লাথি দেখিয়ে বলল, দূর হ লক্ষ্মী ছাড়ি, পাজি বদমাইশ হতচ্ছাড়ি বিড়াল। এই কথা বলেই সে ফুরুত করে উড়ে পালালো। পাজি বিড়ালটা তখন দাঁত খিচিয়ে লাফিয়ে গাছে উঠতে গেল, কিন্তু না পারল টুনটুনিকে ধরতে, না পারল ছানাদের খেতে। শুধু শুধু বেগুন কাটায় খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরল। এক রূপকথার রাজকন্যার গল্প। এক দেশে ছিল এক ছোট রাজকন্যা, কিন্তু রাজকন্যার মনে বড় দুঃখ। তার কোনো বন্ধু নেই। বিশাল রাজপ্রাসাদের চৌহদ্দির ভিতরে সারাদিন কাটে রাজকন্যার। কত দাস দাসী, কত পাইক পেদা, কিন্তু রাজকন্যার কোনো সাথী নেই, কোনো বন্ধু নেই। মনের সুখ দুঃখের দুটো কথা বলার সময় কাটানোর কেউ নেই। তাই তো রাজকন্যার মনটা খুব ভার। রাজপ্রাসাদের ভিতরে ছিল খুব সুন্দর একটা বাগান। সেই বাগানে কত নাম না জানা গাছ, কত ফুল, কিন্তু ফুলের বাগানেও রাজকন্যার ভালো লাগতো না। সেই বাগানের এক কোনায় ফুটে রয়েছে একটা চমৎকার ছোট ঘাসফুল। ছোট ঘাসফুলটিকে রাজকন্যার মনে ধরল। রাজকন্যা ঘাসফুলকে বলল, তুমি আমার বন্ধু হবে? না, তা কি করে হয়? তুমি রাজকন্যা, আমি সামান্য এক ঘাসফুল। তাতে কি হয়েছে? তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। তা হয় না রাজকন্যা, আমি বাগানের কোনায় অনাদরে ফোটা এক ঘাসফুল। রাজপ্রাসাদে আমার স্থান হবে কিভাবে? তাছাড়া আজ রাতেই আমি ঝরে পড়ে যাব। তুমি চাইলেও আমি তোমার বন্ধু হতে পারি না। রাজকন্যার মনটা আরও খারাপ হয়ে গেল। পরদিন বাগানে রাজকন্যা দেখতে পেল ছোট একটা প্রজাপতি। ছোট রঙিন প্রজাপতি এ ফুল থেকে ও ফুলে উড়ে বেড়াচ্ছে। বাহ, খুব সুন্দর প্রজাপতি তো, কি চমৎকার, ইচ্ছে মতো ঘুরে বেড়ায়, যেদিকে মন চায়। রাজকন্যার মনে ধরল। রাজকন্যা প্রজাপতিকে তার বন্ধু হতে অনুরোধ করল, ছোট প্রজাপতি, তুমি কি আমার বন্ধু হবে? না ভাই, রাজকন্যার বন্ধু হয়ে কাজ নাই। কেন? অবাক হলো রাজকন্যা। আকাশের সাথে আমার মিতালি, বাতাসে ভর করে আমি ভেসে বেড়াই আপন মনে। রাজপ্রাসাদে আমার মন টিকবে কেন? তুমি যা চাইবে তোমাকে তাই দেব। আমার বন্ধু হও প্লিজ। তুমি কি আমাকে খোলা আকাশ দিতে পারো, অবুজ সবুজ প্রকৃতি, মুক্ত বাতাস, ফুলের মাতাল সুবাস? না ভাই, তুমি বরং অন্য কাউকে দেখো। রাজকন্যা খুবই কষ্ট পেল, তার মন খারাপ হলো। কেউ তার বন্ধু হতে চায় না। সে মন খারাপ করে প্রাসাদের জানালার ধারে বসে রইল। খোলা জানালা, প্রাসাদের বাইরে তাকিয়ে রইল সে। বাইরে কি সুন্দর খোলা প্রান্ত, বয়ে চলা নদী,
আর নদীর ধারে লাল ফুল ফুটে থাকা বিশাল একটা গাছ, থোকা থোকা লাল ফুল। ইস, ওই লাল ফুলগুলো যদি আমার বন্ধু হতো। এই সময় একটা চড়ুই পাখি রাজকন্যার জানালার পাশ দিয়ে উড়ে যাচ্ছিল। চড়ুই পাখি, আমি ওই বড় গাছটার ফুটে থাকা লাল ফুলগুলোর বন্ধু হতে চাই। তুমি কি আমায় বলবে কিভাবে ওই ফুলগুলোর বন্ধু হওয়া যায়? ওই বড় গাছটায় লাল ফুলগুলো, ও ফুলগুলো তো পলাশ ফুল। ওই যে থোকায় থোকায় ফুটে রয়েছে লাল পলাশ। হ্যাঁ, আমি ওই পলাশ ফুলের বন্ধু হতে চাই। বেশ তো, তুমিও বন্ধু হবে। আমিও পলাশ ফুলের বন্ধু। অনেকেই পলাশ ফুলের বন্ধু, তবে জানো তো, যে কেউ পলাশ ফুলের বন্ধু হতে পারে না। তাই নাকি? যারা মানুষকে ভালোবাসে না, দেশকে ভালোবাসে না, দেশের স্বাধীনতাকে সম্মান জানায় না, তারা কিন্তু পলাশ ফুলের বন্ধু হতে পারে না। কেন? ওমা, তুমি জানো না বুঝি? পলাশ ফুল কোনো যেনতেন ফুল নয়। ভাষার জন্য যারা দিয়ে গেছে প্রাণ, সেই সব মহান শহীদের রক্তে পলাশের রং লাল। শহীদের আত্মত্যাগকে সম্মান জানাতেই পলাশের রং লাল। শহীদের চেতনাকে বুকে ধারণ করেই পলাশের রং লাল। তাই তো ফেব্রুয়ারি এলেই ফোটে এই ফুল। চড়ুইয়ের কথাগুলো অবাক হয়ে শোনে রাজকন্যা। ভালো লাগে চড়ুইয়ের কথাগুলো। সে পলাশ ফুলের বন্ধু হবেই হবে। মানুষকে ভালোবাসবে সে, দেশকে ভালোবাসতে শিখবে সে। জানালায় দাঁড়িয়ে দূরে পলাশ ফুলের দিকে শ্রদ্ধা ভরে তাকিয়ে থাকে রাজকন্যা। বাতাসে দোল খায় পলাশের শাখা। থোকা থোকা লাল পলাশ আনন্দিত হয়, আশীর্বাদ জানায় নতুন প্রজন্মকে। ইচ্ছেগুলি উড়িয়ে বেড়ায়, পাখা দুটি মেলে। দিনগুলি তোমাদের যাক না কেটে এমনি হাসি খেলে। অপূর্ণ না থাক যেন তোমাদের কোনো শখ। এই কামনার সাথেই জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর, নতুন ভোর, নতুন দিনের আলো। সারাটি বছর কাটুক তোমাদের আগের চেয়ে ভালো। হ্যাপি নিউ ইয়ার। আমার সকল প্রিয় বন্ধু ও শত্রুকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের নতুন বছর হয়ে উঠুক সুখের ভান্ডার। হ্যাপি নিউ ইয়ার।